উত্তাপী পৃথিবী হঠাৎ করেই শীতল হয়ে গেল আজকের এই বৃষ্টির ছোঁয়ায়। তাই এমন দিনে একটি কবিতা আবৃত্তি করে আপনাদের মাঝে এই বৃষ্টির শুভ্রতা ছড়িয়ে না দেওয়াটা একটা অন্যায় হয়ে যায়। তাই আজকে বৃষ্টিস্নাত এই প্রকৃতির সাথে আপনাদেরকে একটি কবিতা উপহার দেব। বৃষ্টি মানে জলের দেশে বেলায় করে ভাসা, দূর আকাশের রামধনুটা ছুঁয়ে দেখার আশা। মাটির চুলোয় ডাব খিচুড়ি, বেগুন বাজার সাথে, কাদার ভিতর গড়াগড়ি, ফুটবলেতে মাতে। বৃষ্টি মানে বইপ্রেমীরা বইয়ে ডোবে কফির মগ হাতে, সোডিয়াম বাতি অনর্থক শহুরে এমন রাতে। শতরঞ্জির খেলায় মাতে ছেলেবুড়ুর দল, বৃষ্টি ভেজা হওয়ার জন্য হাজার রকম ছল। বৃষ্টি মানেই চায়ের আসর, বেসুরো সব গান, লণ্ঠনের মৃদু আলোয় আশঙ্কাময় প্রাণ। ঘন কালো মেঘের ভেলায় আদার নামে পটে, মাঝিহীন নৌকারা সব বাধা থাকে ঘাটে। বৃষ্টি মানেই আনন্দ এক, ভালোবাসার খেয়া, মাঝে মধ্যে বৃষ্টি পানে উদাসী হয় হিয়া। তবু তোমার বৃষ্টি দেখার থাকবে নিমন্ত্রণ, ডাকপিয়নের খামের ভিতর অনুভূতির যতন। বৃষ্টি মানেই অন্যরকম প্রেমের আবহাওয়া, কাকভেজা হওয়া তখন একান্ত এক চাওয়া। ভেজা মাটির সেদা গন্ধ মন যে মাতাল করে, কদম পেতে দস্যিপনা সখীর হাতটি ধরে। ডিঙ্গি করে শাপলা বিলে শালুক খোঁজে প্রিয়া, পদ্ম পাতার ভালোবাসায় উদাস করে হিয়া। কচু পাতার ছাতার নিচে ভিজবো তোমার সাথে, বৃষ্টি শেষের স্নিগ্ধ আকাশ হাতটা রেখো হাতে। নীল শাড়িতে দস্যিপনা জ্বর ঝলের মাঝে, সৌন্দর্যতা ঠিকরে পড়ে ভেজা শাড়ির ভাঁজে। ভেজা চুলে হাত ছোঁয়ানোর ইচ্ছে আমায় হয়, বৃষ্টিস্নাত তোমার রূপ বড্ড মায়াময়। তবু তোমার বৃষ্টি দেখার থাকবে নিমন্ত্রণ, ডাকপিয়নের খামের ভিতর অনুভূতির যতন।